তো সকাল থেকে খেয়াল করতেছে আমার পাখিগুলো মানে কি তারা হাড়ি নিজে নিজে পরিষ্কার করতেছে, মানে কি যেখানে হাড়ির ভিতরে যে ময়লাগুলো ছিল বা পায়খানাগুলো ছিল এগুলো মুখ দিয়ে নিয়ে নিয়ে নিচে ফেলে দিতেছেন। আমি জানি না, হয়তো যারা বালদিকের পাখি পালন করে তারা হয়তো অবশ্যই জানবে যে এটা কেন করে। আর এরকম আসলে এখন থেকে 2বার, আমি যখন প্রথম নিয়ে আসলাম তখন একবার করছে আর এখন একবার করতেছে। দেখেন কি সুন্দর ইয়ে হতেছে। আবার তাদেরকে আবার মিটিং করতেও দেখি, কালকেও সারাদিন 2বার থেকে 3বার আমি দেখছি মিটিং করতেছে। আজকেও সকাল থেকে একবার মিটিং হয়েছে, মিটিং হওয়ার পর থেকে দেখতেছি এরকম করতেছে। এখন সঠিক জানি না, আর যারা অবশ্যই বাজারে পাখি পালন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বাজারে পাখি মিটিং করার পর কতদিন পরে ডিম দেয়, অবশ্যই জানাবেন আপনারা।